কায়স আহমেদ কবিতা কুষ্ঠব্যাধি। কই যাও চন্দ্রমোহন, তোমার ক্ষেত, তোমার পুষ্করণী, তোমার আম জাম কাঁঠাল কলা নারকেল ঘেরা বাড়ি, উন্মন্ন হলুদ গাঁদা নীল সন্ধ্যামালতী, বাঁধানো তুলসী মঞ্চ, গোয়াল ঘর, তোমার রাজ্যপাট, কালাইয়া রাতের আধারে কই যাও, কেন যাইতে হয়? বক্রেশ্বর পণ্ডিতের কথা মনে পড়ে। দাপর যুগ সমাপ্ত হইলে প্রজাপতি ব্রহ্মার পৃষ্ঠদেশে অধর্মের জন্ম হইল। মিথ্যা হইল অধর্মের সহধর্মিণী, দম্ভ তাহাদের পুত্র। দম্ভ আপন সহদরা মায়াকে বিবাহ করিল এবং তাহাদের লোভ নামে এক পুত্র জন্মগ্রহণ করিল। লোভ ও ভগিনী গমন করে ফলত তাহাদের ক্রোধ নামে এক পুত্র এবং হিংসা নামক এক কন্যার জন্ম হয়। মনে পড়ে চন্দ্রমোহন, বক্রেশ্বর পণ্ডিত সেই কোন কালে চিতাখোলার ছাই হইয়া পঞ্চভূতে মিশা গেছে, কথা মিশে নাই। মুনি ঋষিগো বাণিত জগতে রইয়া যায়, দম্ভ আর মায়ার বিয়া আইজ হয়। লোভ নামের পুত্রের জন্ম কেউ ঠেকাইতে পারে না। তাই তো চন্দ্রমোহন রাতের আধারে 14 পুরুষের ভিটা ছাইড়া নদীর জলে চোখের জল মিশাইয়া নির্বাসনে যাইতে হয়। ভাইসা যায় গো নদীর জলে প্রতিমা ভাইসা যায়। বড় দুঃখ চন্দ্রমোহন, বড় কষ্ট, তবু মাটির বড় মায়া। রাত নাই দিন নাই, মাথার ভিতরে বুকের ভিতরে খালি পাড় ভাঙে। নদী খালি কলকল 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 কইরা বইয়া যায়। চন্দ্রমোহন মনে পড়ে আশ্বিন মাসের সেই পূজা। ভরা বর্ষার আধারে রাইতে মাঠ বিল ভৈরা লণ্ঠনের আলো, কালো কালো মানুষের হাতে ট্যাঁটা করে কোচ মাছ, জলের জিন বড় তরপায়, আহারে মাছ। সেই নদী মনে পড়ে চন্দ্রমোহন, বর্ষার নদী, আশ্বিনের নদী, কাশবন, শীতের পিঠা, নবান্ন মনে পড়ে। তবে কই যাও চন্দ্রমোহন, রাতের আধারে রাজ্যপাট ছাইড়া কোন নির্বাসনে যাও, নদীর জলে চক্ষের জল মিশাইয়া। চন্দ্রমোহন ইংরেজ গেল, কিন্তু তোমার কেন নির্বাসনে যাইতে হয়? দেশ আইল জননী, জননী কেন সন্তান বিসর্জন দেয়? ৭১-এর যুদ্ধের কথা মনে পড়ে। মানুষের কি কষ্ট, প্রাণের কি মায়া, লাখো লাখো মানুষ, রক্ত আগুন ভয় কান্না দীর্ঘশ্বাস, অতঃপর স্বাধীন হইল দেশ। হায় রে স্বাধীন, আমরা যেন কোন রাক্ষসের পাটের মধ্যে আছি। আমাকে চোখ নাই, শরীর নাই, কেবল মাংসের তাল, হিংসার লোভের তাল। চন্দ্রমোহন এখনো এত কিছুর পর কেন নিজের শিকড়ে টান পড়ে? এখনো কেন নিজের শিকড়ে টান পড়ে? এখনো কেন সন্তুষ্ট থাকতে হয় সদা? দেশ তো স্বাধীন, তবু কেন তুমি হও ভীত? কেবল এই জন্যে যে তোমার নাম চন্দ্রমোহন।